আমি ইব্রাহিম ইসলাম। আমি মডার্ন কম্পিউটার সেন্টারে এসেছি বা আমার বাড়ি মধ্যমগ্রামে। আমি এখানে এসে একটা ফুল সেটআপ পিসি বিল্ড করেছি। আমি যে পিসিটা বিল্ড করেছি সেটা i5 12 জেনারেশন। যে মাদারবোর্ডটা ইউজ করেছি এটা MSI 610 মাদারবোর্ড। 8 জিবির একটা এসডি র্যাম ব্যবহার করেছি আর 500 জিবি P3 একটা SSD ব্যবহার করেছি। আমি যে গ্রাফিক্স কার্ডটা ইউজ করেছি এটা 3050 RTX এর গ্রাফিক্স কার্ড। আমি যে মনিটরটি ইউজ করেছি এটা AOS 22 ইঞ্চি। আমি এখানে এসে অনেক ডিসকাউন্টে পেয়েছি এবং আমার এখানে স্পিকার ও কিছু আইটেম ফ্রি পেয়েছি এবং এই কাগজের ব্যবহার খুবই ভালো। এখানে এসে আমি খুশি হয়েছি।